শহরে মা আর তার ছেলে থাকতো। তার ছেলে অফিস যাওয়ার সময় তার মা তাকে খাবার দিত এবং একটি করে রুটি রেখে দিত রাস্তায়, যে কোনো ভিখারি খেয়ে নেবে। আর সত্যিকারের একটি ভিখারি প্রতিদিন সেই রুটিটি খেত এবং বলতো যে তুমি সবার সঙ্গে ভালো করলে ভালো হবে, খারাপ করলে খারাপ হবে। এটা শুনে তার মা রেগে যায় যে সে ধন্যবাদ না বলে এসব কি বলছে। তাই তার মা বিষ মিশিয়ে সেই রুটিটি দিতে যায়। তখন তার হাতটি কেঁপে ওঠে যে এটা আমি কি করছি। তখন তার মা সেটাকে জ্বলিয়ে দেয় এবং একটি ভালো রুটি রেখে দেয়। তার কিছুক্ষণ পর তার ছেলে বাড়িতে ফিরে আসে এবং বলে যে মা, আমি মরতে মরতে বেঁচেছি, আজকে আমি বেহুশ হয়ে গেছিলাম খিদের ঠেলায়, কিন্তু তখনই একটি ভিখারি আমাকে একটি রুটি খাওয়ায় এবং আমি তখন ঠিক হয়ে যাই।